हेलो फ्रेंड्स, वेलकम बैक टू माय चैनल। तो हमार जेहतु फाइनल सेमिस्टर चलती, ठीक है, फाइनल सेमिस्टर चलार कारण अनेक दिन धरे वीडियो बार ट्रेडिंग वीडियो अपलोड करते पाई। तो आज के हमारे बिस्टिर कारण कारण हायदराबादे एत बिस्टी होते तीन दिन थे एकटू थामे। तो आज के यूनिवर्सिटी के अपडेट दिए मैंने एक्साम पोस्टपोन कर दीजिए सोमवार एक्साम, तरह आज के मैं बो खा नहीं बोचने आज के सकाल के स्क्रीन सामने ही तो स्क्रीन सामने छिलाम। तो दस बारोटार पर आई थिंक कटार समय बारोटा पर एक ट्रेड देखते पाई, तो ट्रेड करी तो प्रॉफिट ही हो, ठीक है। क्यों मैंने एक मैं फर्स्ट फर्स्ट जो फिलिंगस आना तो एक किछु किछु भूल कर भूलगुलो के नोट डाउन कर सुधराते हैं। तो देखी जेखने मार्केट आप डाउन है सेखने प्रॉफिट मैं कि फिलिंग आसा तो प्रॉफिटा नहीं भय करते लगे, मैं लस तो ठीक है स्टॉप लॉस लगा बट प्रॉफिट नहीं भय करते लगे जो प्रॉफिट अनरियलाइज्ड प्रॉफिट जो चले ना जाए। तो वो जिनिसटा माथार साइकोलॉजी के बेर करते हैं जो प्रॉफिट जब छाड़ब तब तो और प्रॉफिट आसबे। आज के एत भूल कर मैंने प्रॉफिट अनेकटा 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 हाई होत, ठीक है, अलमोस्ट 110% आरओ आई होत। बट जेहतु साइकोलॉजी एक फर्स्ट पार्ट बिल्ड होच्छे ताई जन्य एक छोटो प्रॉफिट नहीं बेर हो गेछिलाम। तो तुम्हारे देखा जो प्रॉफिट कत हो कोथाय होयेछिलो और कि देखे हमें प्रॉफिट कि देखे हमें ट्रेडटा नियेछिलाम तुम्हारे देखा चलो। हाँ, तो ये हे बैंक निफ्टी चार्ट, ठीक है। आज के बैंक निफ्टी चार ट्रेड नियेछिलाम। तो एखाने कि होयेछिलो फर्स्ट फर्स्ट हमें मैं लक्ष्य कर मार्केट एखान ओपन हार पर साइडवेज छो देखते ही पाच पुरो साइडवेज मार्केट। तरह जख आप ट्रेंडे कन्फार्मेशन है, ठीक है, जख आप ट्रेंडे बुझते परि आप ट्रेंड तक एखान पुरो रेजिस्टेंस सपोर्ट ब्रेक कर लो सपोर्ट ब्रेक कर आस्ते आस्ते आप ट्रेंड हो चले। देखो आप ट्रेंड पुल बैक आप ट्रेंड मार्केट तो यकम भाव जाए ना, मार्केट एरक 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 कर जाए। तो देखते एखे तो एखे हमें ट्रेड नहीं पुल बैक हमें ट्रेड नीब, ठीक है। एखे नहीं एक सेकेंड तुम्हें देखिए दीची कथा नहीं। हाँ, ये हमें एखे पुल बैके ट्रेड नहीं पुल बैक दिवे तक ही ट्रेडटा नेब। तो ये तुम्हार इएमआई सपोर्ट छो एखे इएमआई टा लगाना नहीं इएमआई सपोर्ट छो प्लस तुम्हार देखती आप ट्रेंडे तो हमें ट्रेड मिस करते ना। तो ये आप ट्रेंडे टर्म नहीं तो तुम्हारे हमें देखिए दीची प्रॉफिट कत हो, ठीक है। तुम्हारे प्रॉफिट देखिए दीची प्रॉफिट इन्हें 841 प्रॉफिट होट ये प्रॉफिटा जो ये नहीं कतते 241 টাকাতে নিয়ে 265 টাকাতে বিক্রি করেছিলাম। কিন্তু দেখো আগের আপ ট্রেন্ড থাকতো আমি প্রফিটটাকে ছাড়িয়ে নিয়ে বলে আমার কি অবস্থাটা হয়েছে দেখো 587 অলমোস্ট ডবলের বেশি মার্কেট গেছে। আমি এখানে 265 আমি এখানে সেল করেছিলাম। তো এটা যদি মানে সাইকোলজিটা আর একটু হালকা যখন আস্তে আস্তে বিল্ড হচ্ছে, ঠিক আছে, কোনো প্রবলেম না। আমি এরকম মনে হালকা ফার্স্ট ফার্স্টে করছিলাম যে হয়তো ঠিক হয়নি, কিন্তু তোমাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। ফার্স্ট ফার্স্টে মনে হয়েছিল যে না হয়তো ভুল করেছে, কিন্তু আস্তে আস্তে সাইকোলজি বিল্ড হবে তখনই তো বাড়বে সাইকোলজিটা। তখন এখানে দেখতে পাচ্ছ আমি এই যে এখানে 270 আমি বিক্রি করেছিলাম। তারপরে এখানে যদি আমি আসলে এখানে দেখতে পাচ্ছিলাম যে হ্যামার ক্যান্ডেল তৈরি হয়েছে, এই যে হ্যামার ক্যান্ডেল এটা হচ্ছে ডাবল এটা এটা না, এখানে দেখতে পাচ্ছিলাম যে মার্কেট আপ ট্রেন্ড আছে তাও আমি সেল করেছিলাম। তো এটা একটা ভুল হয়েছিল, ওই ভুলটা ঠিক আছে শুধরাতে হবে। এই যে দেখতে পাচ্ছ 265 বিক্রি করে এখানে কোথায় এসেছে, ঠিক আছে। তো ঠিক আছে কোনো ব্যাপার না, এই যেটুকু হয়েছে ওইটুকু নিয়ে সন্তুষ্ট থাকা উচিত, এরকম না যে হয়তো হয়ে যাবে। তো আজকে আমার প্রফিট 841। সো এক্সাম চলবে আমার, সেই এক্সাম চলবে আমার, ঠিক আছে, এক্সাম চলবে তোমার এখনও 1 week এক্সাম চলবে। তো এক্সাম হওয়ার পর ফুল এটা নিয়ে পুরো স্টাডি করে আরেকটু স্টাডি করতে হবে, আরও নলেজ বাড়াতে হবে, নলেজের কোনো শেষ নেই, ঠিক আছে। এখনও বিগিনারের পথে তো নলেজ বাড়িয়ে আস্তে আস্তে গেন করতে হবে। তো নলেজের ফার্স্ট ফার্স্টে তো প্রফিট হচ্ছে এই যে 841 প্রফিট আজকে, ঠিক আছে। তো এটাই তোমাদের বলা ছিল যে সাইকোলজি ঠিক থাকলে প্রফিটটা আরও ছাড়তে পারলে কি না, প্রফিট আরও যদি মানে প্লেটে ছাড়ি তাহলে প্রফিটটা তো আরও প্রফিট বানিয়ে দেবে। কিন্তু ওইটা না যে হ্যাঁ হ্যাঁ আনরিয়ালাইজড প্রফিটটাকে কখন বের করবে, এটা আমার টাকা ছিল না যখন তোমার মার্কেট উপরে যাচ্ছিলো, ঠিক আছে, যখন মার্কেট উপরে যাচ্ছিলো এই যে প্রফিটটা দেখতে পাচ্ছি এই টাকাটা আমার ছিল না, এই টাকাটা আমার ছিল না, এটা আনরিয়ালাইজড প্রফিট। তো ওইটা যখন সাইকোলজি কাজ করেছে হ্যাঁ আমার প্রফিটটা চলে যাবে আমার প্রফিটটা চলে যাবে, তাই জন্য এরকমভাবে সাইকোলজিটা খারাপ হয়েছিল বলে আমি এক্সিট নিয়েছিলাম। কিন্তু যদি এক্সিটটা নিতাম এখানে আরও হয়তো অনেকটা হয়তো চারটা সংখ্যার প্রফিট থাকতো। তো ঠিক আছে কোনো ব্যাপার না, বিগিনিংয়ে শিখাই তো দরকার না। তোমার এখানে এরকমভাবে আসলে যে আমি এখানে শুধু টাকা বানাতে আসবো বা জুয়া খেলতে আসবো এরকমভাবে আসলে হবে না, সাইকোলজি বিল্ড করতে হবে যে না
এখানে ভালো নলেজ গেইন দরকার। আর তোমার প্রত্যেকটা যে ট্রেড করতে হবে ওইটা না, তুমি একটা ট্রেড করো, ঠিক ট্রেড করো, তোমাকে যে হ্যাঁ প্রত্যেকবার 7-8টা 10-15টা করে ট্রেড নিতে হবে এটা না। এখানে খেলা হচ্ছে সঠিক ট্রেডটাকে খুঁজে বের করা, ঠিক আছে? এখানে খেলা হচ্ছে সঠিক ট্রেডটাকে খুঁজে বের করা, যে কোথায় একটা সঠিক ট্রেড খুঁজে বার করবো যেখানে আমার প্রফিটটা হবে। তো এখানে প্রফিটের খেল না, শুধু একটা সঠিক ট্রেড খুঁজে বার করো। তো ওইটা ব্যাপারটা বিগিনিংয়ে এখনো সাইকোলজি বিল্ড হচ্ছে, সাইকোলজি বিল্ড হয়ে যাওয়ার পর হয়তো এই প্রফিটটা আরও অনেক বেড়ে যেতে পারে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে প্রফিটটা আমি ছাড়বো প্লেটে, কিন্তু লসটা আমি দিব না, লসটা লিমিট থাকবে, প্রফিটটা আমি আস্তে আস্তে ছাড়বো। তো একটা সার্টেন টাইমে গিয়ে প্রফিটটা আমি বুক করবো। তো এখানে একটু তাড়াতাড়ি করার কারণে প্রফিটটা কম হয়েছে, বাট বিগিনিংয়ে কিনা এটাই অনেক। এই যে বিগিনিং, আমি যে ফার্স্ট বিগিনিং করছি, বিগিনিংয়ে এই প্রফিটটাই, এই প্রফিট 841 প্রফিটটাই অনেক আমার কাছে, ঠিক আছে? তো হ্যাঁ আস্তে আস্তে হবে বিগিনিংয়ে প্রফিট, ঠিক আছে? তো দেখা যাক কী হয় ভবিষ্যতে। আমার পুরো তো ইচ্ছা আছে যে